হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সম্পাস হাউসফুড। তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর একটা কথা শেয়ার করার ছিল তোমাদের কাছে, সেটা হলো এতদিন আমি যে ভিডিও করতাম মোবাইলটাকে মোমোর পট এটা সেটার উপরে রেখে তারপর করতাম। আজকে আমি স্ট্যান্ডে লাগিয়ে ফার্স্ট ভিডিও করলাম। আমি একটা স্ট্যান্ড অর্ডার করেছিলাম আর কালকেই আসছে, আর আজকে আমি সেই স্ট্যান্ডে লাগিয়ে তারপর ভিডিও করছি। তো চলো শুরু করি। বলে দিই কী কী আছে আমার খাবারে। এখানে চচ্চড়ি, আর এখানে ওই কুমড়োর ডাঁটা, কচু, আলু, বেগুন সব আছে দিয়ে ধনেপাতা দিয়ে চচ্চড়ি। আর এটা মিষ্টি কুমড়োর ডোগা শাক করেছি। আর এখানে পটল আলু তরকারি। আজকে শুক্রবার, আমার নিরামিষ, তাই। চলো লেটস স্টার্ট। প্রথমে শাকটা খেতে হতো, কিন্তু এটা যেহেতু আমার সামনে, তাই প্রথমে খেতে হতো।
খুব গরম ছিল, যা রান্না করেছি তাও গরম, আর আজকে প্রচণ্ড গরম পড়েছে। তো আমার খাওয়া শেষ। ভিডিওটা দেখে চলে না গিয়ে প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর একটা লাইক করতে ভুলো না প্লিজ। বাই।